কৃত্রিবাসী রামায়ণ অযোধ্যা কাণ্ড জটায়ুর মুখে সীতার বার্তা শ্রবণ ও জটায়ুর সর্বলাপ এইরূপে শ্রীরাম রোমেন চতুর্দিকে রক্তে রান্দা জটায়ুকে দেখেন সম্মুখে পক্ষীকে কহেন রাম করি অনুমান খাইলি সীতারে তুই বোধি তোর প্রাণ পক্ষীরূপে আছিস রে তুই নিশাচর পাঠাইব এক বানে তোরে জমঘর সন্ধান পুরেন রাম তাকে মারিবারে মুখে রক্ত উঠে বীর বলে ধীরে ধীরে অন্বেষিয়া সীতারে পাইলে বহু ক্লেশ এই দেশে না পাইবে সীতার উদ্দেশ সীতার লাগিয়া রাম আমার মরণ সীতাকে লইয়া লঙ্কা গেল সে রাবণ দু ভাই তোমরা জবে নাহি ছিলা ঘর ঘর পাইয়া হরির লঙ্কেশ্বর আমি বৃদ্ধ যুদ্ধ করি রুদ্ধ করিতায় রাখিয়া ছিলাম রাম তোমার আশায় দুই পাখা কাটিলে পাপিষ্ঠ রাবণ মুখে রক্ত উঠে রাম যায় এ জীবন ইস্তত ভ্রমণে নাহিক প্রয়োজন চিন্তা কর রামজাতে মরিবে রাবণ তোমার পিতার মিত্র তোমার লাগি মরি আপনি মারিলে রাম কি করিতে পারি প্রাণ আছে তোমারে করিতে দর্শন সম্মুখে দাঁড়াও রাম দেখি এখন আপনা নিন্দেন রাম জানি পরিচয় দুই ভাই ভাইরোদন করেন সাতিশয় জটায়ু বলেন যত লিখিব তা কত রামের নয়নে বহে বাড়ি অবিরত শ্রীরাম বলেন পক্ষে তুমি মমবাব কহিয়া সীতার বার্তা দূর কর্তা রাবণের সঙ্গে মম নাহিক বৈরিতা বিনা দোষে হরিলে কামার বনিতা কোন বংশে জন্মে তার বইসে কোন পুড়ে কোন দোষে হরিলেক বল জানকিরে অনেক শক্তিতে পক্ষে তুলিলেক মাথা কহিতে লাগিল শ্রীরামের সর্বকথা সংহারিলে চতুর্দশ সহস্র রাক্ষস লক্ষণ করেন সুরপণ খা রজস এই কোপে রাবণ হরিল জানকিরে রাখিল লঙ্কায় লয়ে সমুদ্রের তীরে বিশ্বস্রবা পুত্র সে রাবণ বড় রাজা বিধাতার বরেতে হইল মহাতেজা কোন চিন্তা না করি সম্বর ক্রন্দন জানকিরে উদ্ধারিবে মারিয়া রাবণ পাদদক রাম দেহ মোর মুখে সকল কলস নাশি যাই পরলোকে এত বলি মুখেতে রক্ত ভাঙ্গে কহিল সীতার বার্তা শ্রীরামের আগে মৃত্যুকালে বন্দে পক্ষী শ্রীরাম লক্ষণ দিব্যরথে চাপি স্বর্গে করিল গমন জটায়ুর মরণ শ্রবণে ধর্মগ্বাণ কৃত্তিবাস গানিহা শুনিয়া পুরাণ